হেভি মেটাল জনরাকে তিনি দিয়েছিলেন নতুন এক মাত্রা। 70-এর দশকে জনপ্রিয় রক ব্যান্ড ব্ল্যাক সাবাথের অগ্রদূত হিসেবে পরিচিতি পান ওজি অসবর্ন। তবে একক ক্যারিয়ারও পেয়েছিলেন মাল্টিপ্ল্যাটিনাম মর্যাদা। এসব কিছুই তাকে এনে দেয় গডফাদার অফ হেভি মেটাল বা প্রিন্স অফ ডার্কনেস উপাধি। জনপ্রিয় প্রয়াত এই রকস্টারের ৭৬তম জন্মবার্ষিকী আজ। ওজি অসবর্ন এক নামের মাঝে কত না বিশেষণ। বিশ্ব সঙ্গীতে অদম্য ছিল তার ছুটে চলা। জীবন গল্পের শুরু ১৯৪৮ সালের ৩ ডিসেম্বর ইংল্যান্ডের বার্মিংহামের এস্টনে। অল্প বয়সে আক্রান্ত হন ডায়সলেক্সিয়া রোগে। পড়াশোনায় তাই থাকতো না বেশি মনোযোগ। ১৫ বছর বয়সে ছাড়েন স্কুল। কাজ করেন নির্মাণ শ্রমিক, কসাইখানার কর্মী, এমনকি গ্যারেজ মিস্ত্রি হিসেবেও। সেই কিশোর বয়সেই দ্য বিটলস ব্যান্ডের ভক্ত হয়ে ওঠেন ওজি। ১৯৬৭ সালের শেষের দিকে গিজ বাটলার তার প্রথম ব্যান্ড রেয়ার বিট গঠন করেন ওজি অসবর্নকে সাথে নিয়ে। দুটি শোয়ের পরই ভেঙে যায় ব্যান্ডটি। তবুও থেমে যান না ওজি। ১৯৬৮ সালে আবারও একত্রিত হন বাটলারের সাথে। তখন গিটারিস্ট টনি ইয়ুমি এবং ড্রামার বিল ওয়ার্ডকে সাথে নিয়ে তৈরি করেন পলকা টাল্ক ব্লুজ ব্যান্ড। পরে নাম পরিবর্তন করে রাখেন আর্থ। কিন্তু এই নামে আরও একটি ব্যান্ড থাকায় শেষ পর্যন্ত নাম রাখা হয় ব্ল্যাক সাবাথ। ১৯৭০ সালে প্রকাশিত হয় তাদের প্রথম অ্যালবাম দি অ্যাপোনিমাস ব্ল্যাক সাবাথ। প্রকাশের সাথে সাথে বিশ্বজুড়ে পায় বিশাল জনপ্রিয়তা। কিন্তু নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে ১৯৭৯ সালে ওজি ব্ল্যাক সাবাথ ছাড়তে বাধ্য হন। তবু একাই চালিয়ে যান তার সঙ্গীতের যাত্রা। ১৯৮০ সালে শ্যারন অসবর্নের তত্ত্বাবধানে গড়ে তোলেন দ্য ব্লিজার্ড অফ ওজ ব্যান্ড। তাদের প্রথম অ্যালবাম মেটাল ভক্তদের মাঝে বেশ ভালো সাড়া ফেলে। ১৯৯৪ সালে বেস্ট মেটাল পারফরম্যান্সের জন্য গ্র্যামি অ্যাওয়ার্ড জেতেন তিনি। ২০০৪ সালে জেতেন এনএমি পুরস্কার গড লাইক জিনিয়াস। ২০০৮ সালে পান সম্মানজনক লিভিং লিজেন্ড পুরস্কারও। ২০২২ সালে কমনওয়েলথ গেমসের সমাপনী অনুষ্ঠানে গান গাওয়ার পর বেশিরভাগ সময়ই মঞ্চ থেকে দূরে ছিলেন অসবর্ন। ২০২০ সালে জানান পার্কিনসনে আক্রান্ত তিনি। তবু অসবর্ন বিদায়ী কনসার্ট করতে চেয়েছিলেন। চলতি বছরের ৫ জুলাই বার্মিংহামের অ্যাস্টনের বাড়ির কাছের ভিলা পার্ক স্টেডিয়ামে বসে শেষবারের মতো তিনি গাইলেন প্রিয় সব গান। ২২ জুলাই ২০২৫ কালো সিংহাসনে বসে হাত নেড়ে চোখ বড় করে জীবন গল্পের ইতি টানেন তিনি। তবে গানের এই দেবতা অমর হয়ে থাকবেন সুরের জাদুতে। কিংবদন্তি মেটালে গায়কের জন্মদিনে শোবিজ টুনাইট তাকে জানাচ্ছে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। হ্যাপি বার্থডে ওজি অসবর্ন। সফুর আফরিন, শোবিজ টুনাইট।